ওয়েলকাম ব্যাক টু মাই ক্লাস। আশা করি প্রত্যেকেই তোমরা ভীষণ ভালো আছো। আচ্ছা, তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে অ্যাটমিক স্ট্রাকচার কিন্তু মোটামুটি পুরোটা আমরা কমপ্লিট করে ফেলেছি এবং তার উপরে বেস করে কোশ্চেন অ্যান্সার দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দেইনি। তার কারণ হচ্ছে এখান থেকে একটা জিনিস করানো বাকি ছিল, সেটা হচ্ছে থোরিয়াম, অর্থাৎ থোরিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন, যেটা একটা ব্যতিক্রমী কনফিগারেশন, সেটা কিন্তু তোমাদেরকে আমি জানাবো ভেবেছি। তারপরে আমি সমস্ত কোশ্চেনগুলো তোমাদেরকে প্রোভাইড করে দেবো কমিউনিটি পোস্টে, তাহলে তোমরা সেগুলো প্র্যাকটিস করলে তোমাদের পুরো অ্যাটমিক স্ট্রাকচারটা আশা করে উঠে আসবে। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। আর আজকে আমরা নতুন চ্যাপ্টার শুরু করব, সেটা করার পূর্বে আমি তোমাদেরকে থোরিয়ামে কিন্তু ইলেকট্রনিক কনফিগারেশনটা পুরো সুন্দরভাবে বোর্ডে লিখে রেখেছি, কি হয়েছে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। ঠিক আছে, চলো শুরু করা যাক। তাহলে দেখো, থোরিয়াম 45, তাহলে প্রথম যে ইলেকট্রন সেটা হচ্ছে 1s2, ঠিক আছে। তারপরে কি 2s2 2p6, তারপরে হচ্ছে 3s2 3p6 3d10। এই দেখো এই যে জায়গাটা, তারপরে হচ্ছে 4s2, যেটা তোমাদেরকে বললাম যে একটি ইলেকট্রন কিন্তু সবসময় উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে আসে, অর্থাৎ যেখানে স্টেবল হওয়ার প্রবণতা বেশি সেখানে কিন্তু ইলেকট্রন সবার প্রথমে যাবে। সেই কারণে একটা ইলেকট্রন কিন্তু সর্বপ্রথম ডি কক্ষপথ ফুলফিল করে তবেই এস কক্ষপথ যাবে, কারণ ডি কক্ষপথ হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন কক্ষপথ। সেই কারণে ডি কক্ষপথটা ফুলফিল করার পরে এস কক্ষপথে যাচ্ছে। আবার দেখো 4p6 4d8, তারপরে 5s1, মানে আবার 4dতে কিন্তু গেছে, যাওয়ার পরে কিন্তু এসে ক্ষেত্রে হয়েছে। এই কারণে কিন্তু এটা একটা ব্যতিক্রমী ইলেকট্রনিক কনফিগারেশন। তাহলে প্রথমে এখানে হচ্ছে দুটো ইলেকট্রন, সেটা বোঝা যাচ্ছে। এরপরে এখানে হচ্ছে 8টা ইলেকট্রন, তারপরে এখানে হচ্ছে 18টা ইলেকট্রন। আর এই যে পরবর্তী যে 18টা ইলেকট্রন রয়েছে সেটা কিন্তু স্টেবল ইলেকট্রন, স্টেবল 18টা ইলেকট্রন। বেশ, বোঝা গেল? এটা হচ্ছে একটা ব্যতিক্রমী কনফিগারেশন। বোঝা গেল? এই কারণে কিন্তু এটা আমি তোমাদেরকে ওই দিন করাইনি এবং করিয়ে দিয়েছিলাম, যেটা সেটা তোমাদেরকে বলেছিলাম যে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, যে এখানে তোমরা সেটা বুঝতে পারো কিনা। অনেকে আমাকে করে বলেছো, আবার অনেকে করোনি, সেই জন্য সবার জন্য কিন্তু আমি এখানে সুন্দরভাবে এখানে সাজিয়ে দিলাম। আশা করি তোমাদের কোনো জায়গায় বুঝতে কোনো কিছু অসুবিধা থাকার কথা নয়। বোঝা গেল? তাহলে মোটামুটি আমরা কি কি শেষ করে ফেললাম বলো তো? আমরা কিন্তু ফিজিক্স থেকে কিন্তু ইলেকট্রিসিটি শেষ করেছি, তাই তো? তারপরে কি বায়োলজি থেকে সেল শেষ করেছি, এবং তারপরে কেমিস্ট্রি থেকে আজকে অ্যাটমিক স্ট্রাকচারটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেল। এবং আজকে আমরা নতুনভাবে শিখবো, সেটা হচ্ছে মেটালস। আচ্ছা, মেটালসের মধ্যে প্রচুর ভাগ রয়েছে, প্রত্যেকটা সম্পর্কেই আস্তে আস্তে আমরা পড়ে ফেলবো এবং জানবো। মেটালের প্রত্যেকটি বিক্রিয়া, কোনটা কি নাম, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা আমি প্রত্যেক দিন মানে ক্লাস শেষে কিন্তু বলেছিলাম যে মেটাল যখন শুরু করব, ধাতু যখন শুরু করব, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, শুরু করা যাক। তাহলে অ্যাটমিক স্ট্রাকচার বা পরমাণুর গঠন থেকে আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই, প্রবলেম থাকার কথাও না, কারণ আমি এত সুন্দরভাবে বেসিক নিয়মে ডিটেলসে ক্লাসটি করিয়েছি যাতে তোমরা প্রত্যেকেই সেই জিনিসটাকে বুঝতে পারো। তাহলে এটা নোট করে নাও। তারপরে আমরা আজকে ধাতু পড়ব। ধাতুর মধ্যে কিছু ধাতু সম্পর্কে আজকে আমাদের বেসিক ক্লাস, যেহেতু ধাতুর প্রথম দিনের ক্লাস, সুতরাং আমরা অল্প অল্প করে জানব। ঠিক আছে, তাহলে এগুলো তোমরা নোট করে নেবে। আচ্ছা দেখো, সবার প্রথমে ধাতু বলতে কি বোঝে সেটা একটু তোমাদেরকে ডিটেলসে এমনি বলি, তাহলে তোমরা ধাতুর কনসেপ্টটা পড়ার আগে ধাতুর মধ্যে কি কি রয়েছে, এলিমেন্ট রয়েছে, সেগুলো পড়ার পূর্বে ধাতু সম্পর্কে একটা বেসিক ধারণা তৈরি হবে। ধাতুর কি, অর্থাৎ যে সমস্ত মৌল নিজস্ব দ্যুতি রয়েছে, অর্থাৎ ঔজ্জ্বল্য রয়েছে, এবং যাকে শব্দ করলে আওয়াজ হয়, যে ভৌত এবং রাসায়নিক উভয় বিক্রিয়াতেই অংশগ্রহণ করে এবং তাপ ও তড়িতের সুপরিবাহী এবং তড়িৎ বিশ্লেষণের ফলে কিন্তু ক্যাথোডে সঞ্চিত হয়, তাকে মূলত আমরা ধাতু বলবো। এবার ধাতুর বৈশিষ্ট্যগুলি প্রত্যেকটা আমাদেরকে পড়তে হবে। যদি এগুলো আমরা না পড়ি, ধরো আমরা ম্যাগনেসিয়াম পড়ছি, এবার ম্যাগনেসিয়াম বায়ুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড অর্থাৎ MgO উৎপন্ন করবে। এটা কেন উৎপন্ন হবে? কারণ ধাতু
অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতে সক্ষম। এছাড়াও তোমাদের বলে রাখা দরকার যে ধাতু কিন্তু জলীয় দ্রবণে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। বোঝা গেল? যেমন Na সোডিয়াম জলীয় দ্রবণ H2 সঙ্গে বিক্রিয়া করে NaOH অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার উৎপন্ন করে। এছাড়া এরা কিন্তু ইলেকট্রন ডোনেট করে, দাতা হিসাবে কাজ করে। বোঝা গেল? এতগুলো ইনফরমেশন কিন্তু তোমরা জেনে নিলে। এবার আমরা ধাতু সম্পর্কে স্টেপ বাই স্টেপ পড়ব। সবার প্রথমে তোমাদের ধাতুর একটা বেসিক ধারণা আমি দিয়ে দিলাম যে ধাতু কি। ধাতু হচ্ছে মূলত তাপ ও তড়িতের সুপরিবাহী তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোড তড়িৎ দ্বারা সঞ্চিত হয়। ক্যাথোড তড়িৎ দ্বারে সঞ্চিত হয়। বোঝা গেল? এই গেল তোমাদের ধাতু সম্পর্কে বেসিক ধারণা। এরপরে আমরা স্টেপ বাই স্টেপ পড়ে ফেলবো। তাহলে চলো দেখে নাও। তাহলে